নমস্কার বন্ধুরা আমি আজকে আপনাদের কাছে আর একটা টিপস এনেছি। এই টিপসটা দেখুন, আপনারা মিউজিক ইলেকট্রনিক্স টিপসের সবথেকে গুরুত্বপূর্ণ টিপস। স্কিপ করবেন না, ভালো করে দেখুন, বুঝতে পারবেন। কোম্পানি কী সুন্দর লক করে দিয়েছে দেখুন, এত সুন্দর চশমার খবরও হয় না। ঠিক আছে, আমি কভার আউট করে দিলাম। এবার আমার কাছে আবার একটা আগেকার দিনের স্ট্রিপ এসছে, বেশ পুরনো স্ট্রিপ, খুব ভারী স্ট্রিপ। এই স্ট্রিপে দেখুন এই জ্বলে গেছে, আর এই সাইড এই দেখুন খুব চাপতে হচ্ছে, প্রেস হচ্ছে না। ঠিক আছে, আমি একটু অয়েল দিয়ে রেখেছি, দেখুন চকচক করছে, পুরো অয়েল দেওয়া আছে। সুতরাং এটাকে দেখার জন্য আপনাদের একটুখানি ধৈর্য নিতে হবে। প্রথম কথা, আমার যে হাত আছে, আমার হাতটা যাতে স্লিপ না কাটে, আমি একটু কাপড় দিয়ে ভালো করে পুছে নেব। পুছে নিয়ে এবার আমি আপনাদের দেখাচ্ছি এটা রিপেয়ারের মেন কায়দা। এটাকে ভালো করে চেপে ধরুন, ঠিক আছে। এই জায়গাটায় এমনি করে প্লাস দিয়ে চেপে হালকা করে এটাকে ঘোরান। যেই এটা ঘুরে গেল, দেখুন এমনিভাবে ঘোরাতে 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 এই দেখুন এটা চলে এলো আপনার হাতে। এই দেখুন এর ইনসাইড পোর্শন দেখেছেন। এবার এর ভেতরে আপনি একটা সরু কোনো জিনিস ঢুকিয়ে দিন, যেমন ধরুন এই রকম সরু দিয়ে এই জায়গাটার ভেতরে পুরো ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে নিন। দেখুন বন্ধুরা, এরপর এই দেখুন এইটার ভেতরটা ভালো করে পরিষ্কার করুন। এবার স্প্রিংটাকে বার করুন, এই স্প্রিং বার করে দিলাম। এর ভেতরে বন্ধুরা দেখুন একদম নিখুঁত জায়গাটা, ঠিক আছে। এখানে এই জায়গাটা দিয়ে সরু করে এখান থেকে একটুখানি ভালো করে অয়েল দিন, অয়েল দিয়ে ভালো করে এটা পরিষ্কার করুন। পরিষ্কার করার পর দেখুন অয়েলটা যখন যাবে ভেতরে, দেখুন এই পয়েন্টটায় টাচ হবে, এই দেখুন। তো এই জায়গাটা যখন টাচ হচ্ছে, দেখুন আমি এটাকে বার করে দিলাম এবার, ঠিক আছে। এখানে প্রেসার পড়ছে, এই দেখুন আটকালো, তখন আটকাচ্ছিল না, দেখেছেন কী সুন্দর আটকাচ্ছে। এই চাপ দিলাম, খুললো, এই দেখুন আটকে গেছে, ঠিক আছে। এবার আমি আপনাকে দেখিয়ে দিই এই স্প্রিংটা, মেন জিনিস হচ্ছে এই স্প্রিংটা কী করুন, আপনি এমনি করে হাতে ধরুন, একটুখানি এমনি করে খুব জোরে এমনি করে টেনে দিন। এই টানলাম, এই দেখুন লম্বা হয়ে গেছে। এবার এখানে কী করুন, এই ছেড়ে দিন, এই ঢুকে গেল, এটাকে ঢুকিয়ে দিন এমনি।